আমাদের রিলেশনের যখন শুরু, আমার তখন প্রথম ফোন ছিল ওয়ালটন, ওরও প্রথম ফোন ছিল ওয়ালটনের ফোন। আমাদের ফেসবুকে প্রথম পরিচয়, আমরা চ্যাটিং করতাম সেই ওয়ালটন ফোনটা দিয়ে। 7 বছর পরে যখন আমরা নতুন সংসার শুরু করতে যাচ্ছি, আমরা আমাদের প্রথম প্রোডাক্টটাই কিনেছি ওয়ালটনের। কালকেই আবার এত বড় একটা অফার জিতে গেলাম, সবকিছুই আমাদের ওয়ালটন দিয়ে হয়ে যাচ্ছে। ওয়ালটন ফ্রিজ কিনলেই 200% পর্যন্ত ক্যাশ ভাউচার একদম ফ্রি। ওয়ালটন ফ্রিজের পক্ষ থেকে এই শীতে ডিজিটাল ক্যাম্পেইন সিজন-19 এই উপহার দেওয়া হচ্ছে আপনাদের জন্য। এবার অফারে সর্বপ্রথম বিজয়ী হয়েছেন এই নব দম্পতি দুজনে। ওনারা ফ্রিজ কিনে 200% পর্যন্ত ক্যাশ ভাউচার পেয়েছেন। জানি না কি নেবেন, জলদি যা যা পছন্দ হয় সব নিয়ে নিন। আপনারা কেন অপেক্ষা করছেন? এখনই চলে আসুন ওয়ালটন শোরুমে এবং জিতে নিন 200% পর্যন্ত ক্যাশ ভাউচার একদম ফ্রি। ওয়ালটন ফ্রিজ কেনার পর আমরা এই 200% ক্যাশ ভাউচার, এটা দিয়ে আমাদের পুরো সংসার কভার হয়ে গেল। তো আমাদের নতুন সংসারটাকে সাজিয়ে দেওয়ার জন্য ওয়ালটনকে অনেক অনেক ধন্যবাদ। এখন ওয়ালটন ফ্রিজ কিনে পেতে পারেন 200% পর্যন্ত ক্যাশ ভাউচার। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত ক্যাশব্যাক। ওয়ালটন স্মার্ট ফ্রিজ, বোঝে আপনার প্রয়োজন।